মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে ওয়াশিং মেশিন, নিমেষে সাদা হচ্ছে কালো কাপড়। কিন্তু মুখ্যমন্ত্রীর মঞ্চে কাপড় পরিষ্কার করার কারণ কি? একটু বাদে অবশ্য বিষয়টি ক্লিয়ার হলো। ওয়াশিং মেশিন নিয়ে এসে অভিনব প্রতিবাদ দেখালো তৃণমূল কংগ্রেস। কিভাবে ওয়াশিং মেশিনের জাদুতে বিজেপির কালো লোকরা সাদা হয়ে যাচ্ছে তার যেন প্রতীকী উদাহরণ দেখা গেল আজ। যাতে কালো কাপড় দিলেই নাকি নিমেষে সেটা সাদা হয়ে যাচ্ছে। নিজের হাতে কালো কাপড় সাদা করে কেন্দ্রীয় গোয়েন্দাদের কাজ নিয়ে মোদীকে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল আগাগোড়া অভিযোগ করে আসছে ইডি সিবিআই কে বারবার ব্যবহার করে আসছে বিজেপি। শুধু বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। এমনকি তার নেতাদের বিজেপিতে যোগ দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে বলে আজও জানান রাজ্যের মুখ্যমন্ত্রী। বিজেপিতে যোগ দিলে তাদের বিরুদ্ধে তদন্ত বন্ধ হয়ে যাচ্ছে বলে কেন্দ্রীয় এজেন্সিকে তোপ দাগেন তিনি। কলঙ্কমুক্ত হয়ে যাচ্ছে দুর্নীতিগ্রস্তরা। মুখ্যমন্ত্রীর ধর্ণা মঞ্চে সেটাই সাধারণ নাগরিকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তৃণমূল সুপ্রিমোর ধর্ণা মঞ্চে একটি ওয়াশিং মেশিনের কাটআউট আনা হয়। প্রতীকী ওয়াশিং মেশিনের ওপর লেখা ছিল বিজেপি ওয়াশিং মেশিন। তারপর নিজে মুখ্যমন্ত্রী দেখালেন এই বিজেপি ওয়াশিং মেশিনে কালো কাপড় দিলেই সেটা সাদা কাপড়ে পরিণত হচ্ছে। সঙ্গে সঙ্গে উপস্থিত তৃণমূলের অন্য নেতারা গান গাইলেন, ওয়াশিং মেশিন ভাজপা, ওয়াশিং মেশিন ভাজপা কালোকে করে সাদা, এটাই এর ফায়দা। ওয়াশিং মেশিন, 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 ওয়াশিং মেশিন। অর্থাৎ ঘুরিয়ে মমতার বার্তা বিজেপি দুর্নীতিগ্রস্ত নীতিহীন নেতাদের জন্য ওয়াশিং মেশিনের মতো কাজ করে। ধর্ণা মঞ্চে মমতার প্রতিবাদের এই অভিনবত্ব রীতিমতো নজর কাড়ল। তবে মমতা যে এই প্রথম অভিনব প্রতিবাদের নজর কাড়লেন তেমন কিন্তু নয়। এর আগে 21শে জুলাইয়ের মঞ্চে মুড়ির ধামা নিয়ে ইডি সিবিআই এর অতি সক্রিয়তার প্রতিবাদ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, দৈনন্দিন।